প্রায় 1 ঘন্টার বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ল চন্দননগরের একাংশ। প্রতি বছরের মতো এবারেও চন্দননগরের প্রাণকেন্দ্র বড়বাজারের ছবিঘর মোড় থেকে স্ট্যান্ড রোডের রাস্তায় জমা জলে নাজেহাল সাধারণ মানুষ। যে কোনো গাড়ি চালাতে হিমশিম খেতে হচ্ছে মানুষের। এই অবস্থায় স্থানীয়রা পৌর নিগমের বিরুদ্ধে বেজায় ক্ষুব্ধ। তারা জানিয়েছে, যেখানে এই রাস্তার পাশ দিয়ে গঙ্গার জল যাওয়ার কথা, কিন্তু উল্টোটা হচ্ছে। গঙ্গার জল আসছে রাস্তায়। বারবার পৌর নিগমকে জানানো সত্ত্বেও কোনো ব্যবস্থা নিচ্ছে না। এক নজরে দেখে নিন বিস্তারিত প্রতিবেদনটি। ভবানী মুখার্জি শেষ হয়ে গেল, মিয়দা শেষ হয়ে গেল, এখন এরা এসেছে, ইন্দিরা গান্ধীও শেষ হয়ে গেল। সব এই জলটা প্রতি বছর প্রতি বছর কেউ উদ্যোগ নিচ্ছে না, কেউ দেয় না। আর গঙ্গার জল আসছে, এদিকে ঢুকছে। এসবের জল যাবে গঙ্গায়, গঙ্গার জল এসে ঢুকছে আমাদের পাড়ায়। কিভাবে সমস্যার সমাধান হবে, কি করে করবে সেটা ওরা জানবে। কার বিল্ডিং ভাঙতে হচ্ছে, কার করতে হচ্ছে, কাকে জমি প্রমোটারি করতে হচ্ছে, সেসব দিকে এগিয়ে আছে। হ্যাঁ, আপনার নামটা? আমার নাম হলো শচীন বিশ্বাস। একটা কেস আজ এই মেয়র যে আছে, মেয়রের টাইমের আগের ইলেকশনের সময় উনি ছিলেন, তখনকার অ্যাপ্লাই করা মিটেনি, নেক্সট ফের দেওয়া হয়েছে। বললে এটা তো অনেক পুরনো, আমার এখন নতুন দিয়েও এখনো পর্যন্ত কিছু ক্লিয়ার হয়নি। নিজের স্বপ্নের গাড়িকে বাস্তবে সাজিয়ে তুলতে হুগলি জেলার সেরা প্রতিষ্ঠান দে অটোমোবাইলস। এখানে পাবেন হিরো, হোন্ডা, বাজাজ সহ যাবতীয় গাড়ির সব রকম স্পেয়ার পার্টস এবং উচ্চ কোটির মোবাইল, হেলমেট, টায়ার ইত্যাদি প্রয়োজনে। মনে রাখবেন একটাই নাম, চুচুড়া ও চন্দননগরের মাঝখানে তারডাঙ্গা ইলেকট্রিক সাপ্লাইয়ের নিকট অবস্থিত সকলের চেনা দোকান দে অটোমোবাইলস। যোগাযোগ করুন এই নম্বরে। নতুন সাজে নতুন রূপে চিকিৎসা পরিষেবা দিতে হাজির হুগলি জেলার চাপদানি পলতাঘাট সংলগ্ন স্পর্শ হাসপাতাল। অত্যাধুনিক প্রযুক্তির সহযোগিতায় এবং স্বনামধন্য চিকিৎসকদের দ্বারা দিবারাত্রি পাওয়া যাবে পরিষেবা। সুস্থ থাকুন আর সুস্থ হতে বিশ্বস্ত ঠিকানা চাপদানি পৌরসভা পরিচালিত স্পর্শ হাসপাতাল, আপনার সাধ্যের মধ্যে। বিশদে জানতে ফোন করুন এই নাম্বারে। নৈহাটি গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাক্সেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস যেমন ইলেকট্রনিক রাইস কুকার, জগ, আয়রন, ওয়াটার পিউরিফাই, জুসার, মিক্সার, গ্যাস ওভেন, চিমনি, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে, সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিং এর সুবিধে।